হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আজকে আমার সামনে একটি মাছের বাক্স রয়েছে, যেটা আমরা নর্মালি বাংলায় বলে থাকি ককশিট। তো এই ককশিটটা দিয়ে আমরা আজকে একটা আরসি প্লেন তৈরি করব। কেন এই ককশিট দিয়ে তৈরি করব? কারণ হলো যে আমার চ্যানেলে অনেক ভিউয়ার্স আছে যারা ঢাকার বাইরে থাকে, তাদের জন্য আমরা যে ম্যাটেরিয়াল দিয়ে আরসি প্লেনটা তৈরি করি সেটা অ্যাভেলেবল থাকে না সচরাচর, এবং ঢাকা দিয়ে আনতে গেলে অনেক সময় ড্যামেজ হয়ে যায়। তো এই জিনিসটা দিয়ে প্লেন বানাচ্ছি এই কারণে যে এই জিনিসটা সবার কাছেই অ্যাভেলেবেল থাকে। আপনাদের এলাকার যে কোনো মাছের আড়তের কাছে গেলেই আপনারা এই ককশিট গুলো খুঁজে পাবেন, এবং এটা তুলনামূলকভাবে আমাদের যে বোর্ডগুলো আছে সেই বোর্ডের থেকে দাম কম। এরকম সাইজের একটা ককশিট আপনাদের 130 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি একটা নতুন ককশিট নিয়েছি। তো এই ককশিটটা দিয়ে আমরা একটা প্লেন তৈরি করব। তো সেটার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে এই ককশিটের বিভিন্ন অংশ আমাদের প্লেনের বডির জন্য কেটে নিতে হবে। মেইনলি আমরা উইং এর জন্য প্রথম অংশগুলো কাটবো। আমাদের যে এই দুই সাইডের অংশ রয়েছে, এই দুই সাইডের অংশ দিয়ে আমরা প্লেনের উইং এর অংশগুলো কেটে নিব। তো কোন সাইজে কাটবো সেগুলো আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। এই মাপ অনুসারে আপনারা ককশিট থেকে বিভিন্ন অংশ কেটে নেবেন। তো চলেন কাটা শুরু করা যাক। তো আপনাদের আজকে আগেই বলে দিই, আমরা যে আজকে প্লেনটা তৈরি করবো সেটা খুবই একটা সিম্পল একটা প্লেন হবে, মাত্র 3 চ্যানেলের থ্রটল, এলিভেটর আর রাডার। আর এই প্লেনটা আমি বলতে পারি যে আপনারা যারা বিগিনার্স আছেন তারা আপনাদের প্রথম প্লেন হিসেবে তৈরি করতে পারেন। তো চলেন আমরা উইং এর অংশগুলো কাটা শুরু করি। তো আমরা এখন আমাদের প্লেনের উইং এর অংশগুলো তৈরি করব। উইং এর অংশগুলো তৈরি করতে আমাদের এই পার্টসগুলো লাগবে। তো আপনাদের স্ক্রিনে আমি এই পার্টসগুলোর মাপ দিয়ে দিচ্ছি, আপনারা এখনই স্ক্রিনশট নিয়ে নেন যারা প্লেনটি তৈরি করতে চাচ্ছেন। তো প্রথমে আমরা যে কাজটা করবো, আমাদের যে বড় অংশটা আছে সেই অংশটাকে আমরা এইভাবে রাখবো। রেখে এই বড় অংশের সমান একটি অর্ধেক অংশ আছে, মানে এটার লেন্থের অর্ধেক একটা অংশ আছে, সেই অংশটাকে আমরা এখানে গ্লু দিয়ে আটকাবো। তো সেটার জন্য আমাদের একটা হটগান লাগবে। ঠিক এইভাবে আমরা এই অংশটাকে এটার সামনে আটকাবো। তো এটার জন্য আমরা এই পিসটার উপর বেশি করে গ্লু দিব। গ্লু দেওয়ার পরে একবারে সামনের মাথা সমান সমান থাকবে, আমরা এটা একটু খেয়াল রাখবো। তাহলে আমরা এইভাবে এই জিনিসটাকে চাপ দিয়ে নিব। তো এই অংশটাকে আমরা ড্রাই হওয়ার জন্য দিব। দেন আমার কাছে এরকম ছোট দুইটা পার্ট আছে, প্লাস হলো যে আরো ছোট এই দুইটার লেন্থের অর্ধেক পার্টস রয়েছে, সেগুলো একটা একটা করে নিব আমরা। সেম ভাবে আমরা এই সামনের অংশে এই জিনিসটা লাগিয়ে দিব। তো এটার জন্য আমরা আবার, আপনারা অবশ্যই গ্লু স্টিক সাথে রাখবেন। খেয়াল রাখতে হবে এটা জানি সমান হয়। সেম ভাবে আমরা এই পার্টটাও নিব। তো আমাদের এই তিনটা অংশ হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে এটা হলো যে আমার উইং এর মাঝখানের অংশ এবং এই দুইটা পার্ট আমার উইং এর দুই পাশে যাবে। তো দুই পাশে এই দুইটা পার্ট একটু অ্যাঙ্গেলে যাবে, এটা হলো যে আমাদের স্টেবিলিটির জন্য। তো এটার জন্য যে কাজটা করতে হবে, আমাদের এই কর্নার থেকে কিছু অংশ কেটে নিতে হবে। তো কাটার জন্য আমরা একটা স্যান্ড পেপার বা সিরিজ কাগজ ইউজ করতেছি। আমাদের ঘষা হয়ে গেলে, এখানে অ্যাঙ্গেল তৈরি করা হয়ে গেলে আমরা এই জিনিসটা পরিষ্কার করে নেব, যাতে আঠা আমাদের হট গ্লু গানে গ্লু আটকায়। তো আমরা একটা আনুমানিক ড্রাই ফিট দিব, মানে আঠা না দিয়ে আমরা চেক করব। তো এখানে আমরা একটু বেশি পরিমাণে হট গ্লু দিয়ে এই জিনিসটাকে আটকে দিব। মনে রাখতে হবে এই পাশের উচ্চতা যেরকম হবে অপোজিট সাইডের উচ্চতাও সেম হবে। তো আমরা এটার জন্য এখানে বেশি করে হট গ্লু দিব। পর আমরা স্কেলটা দিয়ে কিছুক্ষণ ধরে রাখবো যাতে আমাদের উচ্চতাটা দুই পাশের জন্য সমান হয়। তো আমি এখানে বেস থেকে উইং এর নিচের অংশে 7 সেন্টিমিটার উচ্চতা ধরে রাখছি। তো আমরা অপোজিট সাইডেও 7 সেন্টিমিটার উচ্চতা নিব। শুকায় গেলে এই অ্যাঙ্গেলটা ফিক্সড হয়ে যাবে। এরপর যে কাজটা করতে হবে, আমরা দেখতেছি এখানে কিছু কিছু গ্যাপ রয়েছে, এই গ্যাপগুলো আমরা হট গ্লু দিয়ে ভরে দিব যাতে আমাদের এই উইংটা স্ট্রং হয়। উইং এর এক সাইড রেডি হয়ে গেছে, সেম ভাবে আমাদের এই সাইডটাও রেডি করতে হবে। তো এই সাইডটা লাগানোর জন্য আমরা সেম অ্যাঙ্গেলটা নিয়ে নিব, এবং সেই অ্যাঙ্গেলের জন্য আমরা এখানে আগে ঘষে নিব এই ফোমটাকে। তো আমাদের উইংটা রেডি হওয়ার পর অনেকটা এরকম দেখাবে।
তো আমরা আমাদের উইং এর দুই পাশের অংশ লাগিয়ে দিয়েছি, দুই পাশের অংশ সমান করে লাগিয়ে দিয়েছি। এখন একটা জিনিস আমাদের দেখতেছি, যেটা হলো যে আমাদের উইং এর সামনের অংশটা বেশি মোটা হয়ে গিয়েছে। তো এখানে আমরা ফ্লাই করতে গেলে বাতাস বাড়ি খাবে বেশি। তো এই জন্য আমরা যে কাজটা করব সেটা হলো উইং এর সামনের অংশ থেকে আমরা 2 সেন্টিমিটার দাগ টেনে নিব, এবং নিচের সাইডেও আমরা 2 সেন্টিমিটার দাগ টেনে নিব। দাগ টেনে যে কাজটা করব, আমরা একটা খুবই ধারালো একটা এন্টি কাটার বা একটা চাকু দিয়ে আমরা এই সামনের অংশটাকে চোখ্খা করে দিব, মানে কিছু অংশ কেটে দিব। কেটে দিলে আমার সামনের অংশটা এইভাবে চোখ্খা হয়ে যাবে, যাতে আমাদের বাতাসটা ইজিলি ফ্লো করতে পারে। তো আমরা এখন সেই কাজটা করব। আমরা খুব কেয়ারফুলি এই অংশটা কাটতে হবে। প্রথমে আমি একটা রাফ ভাবে কাটতেছি, দেন আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষে স্মুথ করে দিব এটাকে। এই যে এইভাবে আমরা অ্যাঙ্গেল করে কেটে নিব, এবং এই অ্যাঙ্গেলটা আমরা দুই সাইড থেকেই করব। তো আমাদের উইংটি রেডি হয়ে গেছে। আপনারা যেমন দেখতেছেন যে আমাদের উইং এর মাথায় আমরা একটু চোখ্খা করে দিলাম, এইভাবে চোখ্খা করে দিলাম যাতে আমাদের এয়ারটা ভালোভাবে এই উইং এর উপর দিয়ে ফ্লো হয়। তো আমাদের উইং সেকশন কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে মেইন বডি, মানে ফিউজলজ বলে যেটা, মাঝখানে যে বডিটা থাকে সেই বডিটা আমরা এখন তৈরি করব। তো আমরা এখন প্লেনের মাঝখানের অংশটা তৈরি করব, যেটাকে ফিউজলস বলা হয়। তো এটার জন্য আমি এরকম দুটা ফোমের টুকরা নিয়ে নিয়েছি। এই দুটো হলো যে আমার যে ককশিটটা দেখেছেন সেটা নিচের অংশ। আপনারা ককশিটটা কাটলে অবশিষ্ট এই অংশটা রাখবে। তো আপনাদের এরকমই হতে হবে, এরকম কোনো রুলস নেই। আপনারা এখানে আমার যে টুকরা দুটো দেখতেছেন এই টুকরা দুটো লম্বায় আছে হলো যে 46 সেন্টিমিটার। তো আমি এখানে 50 সেন্টিমিটার নিব, একটু লম্বা দিব। এই দেখেন, এই আমাদের প্লেনটা যখন তৈরি হবে অনেকটা এরকম হবে। এটা হলো মাঝখানের অংশ, এইভাবে উইংটা থাকবে। তো আমি চাইলে এখানেই আমাদের পিছনে লেজ বা আমাদের এলিভেটর যেটা বলে সেটা এখানে লাগাতে পারি, কিন্তু সেক্ষেত্রে প্লেনটা একটু বেশি নড়াচড়া করবে। এই জন্য আমি যদি এটাকে একটু পিছনে দিই তাহলে আমাদের প্লেনটা একটু ভালো স্টেবল হবে। তো এই জন্য আমার মাঝখানের যে অংশটা আছে সেটাকে আমি 50 সেন্টিমিটার পর্যন্ত নিব। দ্যাট মিনস হলো যে এটার পিছনে এই জায়গাটা আমাদের টেলের যে লেজটা, আমাদের এলিভেটরটা আটকানো হবে। এই যে দুটো অংশ আছে এই দুটো দুটো অংশকে জোড়া দিব। জোড়া দেওয়ার পরে কিছুটা অংশ আর একটা ফোম দিয়ে আমরা এখানে আঠা দিয়ে লম্বা করব। তো আমাদের প্রথম যে কাজটা হলো যে সেটা হলো যে এই দুটো অংশকে একসাথে অ্যাটাচ করা। তো এটার জন্য যা করতে হবে, আমাদের হট গ্লু গান দিয়ে ভালো করে এই দুটো অংশকে লাগিয়ে নিতে হবে। এখানেও একটু গ্লুর পরিমাণ বেশি দিবেন, কারণ এটা মজবুত হওয়ার দরকার আছে। তো আমরা এই দুটো অংশকে সমানভাবে এখানে আটকে নিব। এইভাবে যতক্ষণ গ্লু না শুকায় ততক্ষণ আমরা এটাকে ধরে রাখবো। তারপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যদি এই জয়েন্টের মধ্যে কোনো গ্যাপ থাকে, আমি দেখতেছি এখানে বেশ কিছুটা গ্যাপ আছে, সেই গ্যাপগুলো আমরা হট গ্লু দিয়ে আটকে দিব। এরকম দুটো টুকরা নেব। এই টুকরা দুটো কি করব, আমরা এখানে জয়েন্ট করব। এখানে আমরা এটার সাথে জয়েন্ট করব যাতে আমাদের প্লেনটা আরেকটু লম্বা হয়। আপনাদের যদি একসাথে বড় টুকরা থাকে তাহলে আর আপনাদের এই কাজটা করতে হবে না, জোড়া দেওয়ার কাজটা করতে হবে না। যেহেতু আমার ককশিটের লম্বা ছিল হলো যে 46 সেন্টিমিটার, তো আমি এটাকে 50 করার জন্য এই কাজটা করতেছি। তো এই অংশটাকে আমি এখান থেকে কিছু ফোম সরিয়ে আমি এখানে বসিয়ে দিব। তো সেটার জন্য আমার যেটা করতে হবে, এখানে আমি একটু মাপ দিয়ে নিব। আমরা এটাকে রাফলি ভেঙে নিলাম, ভেঙে এখান থেকে আমি স্মুথ করে দিচ্ছি। তো আমাদের ফিউজ লস রেডি হয়ে গিয়েছে, এই দেখতেছেন। আহ, তো আমরা ফিউজ লসের লেন্থটা মেপে নিই, 60 সেন্টিমিটারের মতো। আমরা ঠিক এইভাবে আমাদের টেইলটা, টেইল বা এলিভেটর বলে যেটাকে, টেইল সেকশনটা এখানে লাগাবো। তো
তো আমরা এই পুরো জিনিসটার লম্বা রেখেছি 60 সেন্টিমিটার। এটার মাপটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা এই অনুসারে আপনাদের ফোম কেটে নেবেন। এখন যে কাজটা করব, আমরা এটাকে এখানে আমরা লাগাবো। এটা হলো যে আমাদের এলিভেটর কন্ট্রোল সারফেস মুভ করার জন্য। তো এটার কিছু কাজ রয়েছে, সেই কাজটা আগে করে নিব, কারণ এটা মুভ করতে হবে, এটাকে আমাদের 2 সেকশনে ভাগ করতে হবে। তো সেটার জন্য আমি একটা মাপ নিয়ে নিই। এটার মাপটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। তো এটার মাঝখান থেকে আমাদের ভাগ করে নিতে হবে। তো ভাগ করার জন্য আমার যেটা করতে হবে, আমাদের মাথা থেকে আমরা, এটা রয়েছে 16 সেন্টিমিটার, তো আমরা 8 সেন্টিমিটার একটা দাগ দিব, এই পাশে 8 সেন্টিমিটার দাগ দিব। দেন আমরা মাঝখানে এভাবে দাগ টানবো। আমাদের টেলের এই অংশটা মুভ করবে, এটা মুভ করার জন্য যে কাজটা করতে হবে, আমাদেরকে এটাকে হাফ করে কেটে নিতে হবে। তো আমাদের এই যে সেকশনটা, এটাকে মুভ করাতে হবে। মুভ করানোর জন্য এই অংশটাকে আমাদের 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিতে হবে, না হলে আমাদের মুভ দুই দিকেই মুভ করবে না, আমাদের দুই দিকেই মুভ করার প্রয়োজন। তো আমার ব্লেডের ধার প্রায় শেষের দিকে চলে আসতেছে। তো এটাকে আমরা স্মুথ করার জন্য যে কাজটা করব, একটা সিরিজ কাগজে এভাবে ঘষে নিব। তো আমাদের এই অংশটা অলরেডি ছুটে যাবে, তো এটাকে আলাদা করে রাখি। আমাদের এই অংশ দুটো এইভাবে থাকবে, এটা দুই দিকে এইভাবে মুভ করতে হবে, এভাবে এভাবে মুভ করতে হবে। তো আমি অ্যাঙ্গেলটা আর একটু বেশি করে নিই। পর এই দুটাকে আমাদের কস্টেপ দিয়ে আটকাতে হবে, যাতে আমাদের উইংটা এইভাবে দুই দিকে মুভ করে। আমাদের এই দুই অংশটাকে কস্টেপ দিয়ে জোড়া দিতে হবে। তো এই দুটাকে আমি একসাথে রাখবো, রাখার পরে কস্টেপ নিব। তো যেহেতু এই যে শোলা বা ককশিটের উপর কস্টেপটা খুব ভালো করে আটকাতে চায় না, তাই আমি দুই ধাপে কস্টেপটা দিব। তো এই জয়েন্টটা আমাদের শক্তপোক্ত হওয়া দরকার। তো এই দেখেন এভাবে এটা মুভ করবে। তো আমার নিচের সাইডে একটু কম মুভ করতেছে, সেই জন্য আমরা যেটা করব, আমরা আর একটু ঘষে নিব। এটাকে ঘষে নিলে আমাদের অ্যাঙ্গেলটা বেশি হলে নিচের সাইডে মুভ করবে ভালো মতো। তো এই জিনিসটাকে আর একটু শক্ত করার আর একটা ওয়ে রয়েছে, সেই ওয়েটা আপনাদেরকে আমি এখন দেখাবো। সেটা হলো যে আমরা এটাকে ভাঁজ করব। এখানে যে জয়েন্টের যে অংশটা আছে, সেখানে আমি হালকা করে হট গ্লু দেব, খুবই সামান্য পরিমাণে। হট গ্লু দিয়ে সাথে সাথে হট গ্লুটা মুছে দিতে হবে, যাতে এটা মোটা হয়ে না যায়, তাতে আমাদের এই জায়গাটা মুভ করবে না। আমাদের এই জায়গাটা মুভ করানোর ব্যবস্থা করতে হবে। এটাকে পাতলা করে দিলে হট গ্লু সহ মুভ করবে। তো আমাদের এলিভেটরটা রেডি হয়েছে। এলিভেটরের আরেকটা কাজ রয়েছে, সেটা হলো যে আমাদের এলিভেটরের সামনের অংশটা অনেকটা মোটা, তাই এটাকে আমি একটু আমাদের উইং এর মতো একটু চোখ্খা করে দিব, যাতে এয়ারটা ভালোভাবে ফ্লো করতে পারে। তো সেটার জন্য আমরা যে কাজ করবো, সেটা আমরা একটা এন্টিকাটার বা অথবা সিরিজ কাগজ দিয়ে এই মাথার অংশটাকে আমরা ঘষে দিব। এইভাবে আমরা একটু চোখ্খা করে নেব। এখন যে কাজটা করতে হবে, সেটা হলো যে আমাদের উইং, এই এলিভেটরটাকে আমাদের বডির লাস্টে এইভাবে আটকাতে হবে। তো সেটার জন্য আমরা যেটা কাজ করব, আমাদের যে এলিভেটরটা আছে সেটার মিড পয়েন্টটা বের করব। আমাদের এই এলিভেটরটা আছে 30 সেন্টিমিটার, তো আমরা এখানে মিড পয়েন্ট বের করবো 15 করে। হট গ্লু দিয়ে নিতে হবে। এখানে একটু গ্লুর পরিমাণ বেশি দিতে হবে। এখন এটাকে আর একটু মজবুত করার জন্য আমরা একটু সাইড দিয়ে এক্সট্রা গ্লু দিয়ে দিব, যাতে। তো এখন আমাদের প্লেনটাকে কন্ট্রোল করার জন্য, ডানে বামে কন্ট্রোল করার জন্য আর একটা জিনিস লাগবে, সেটা হলো একটা রাডার লাগবে। তো এই জিনিসটাকে বলা হয় রাডার। তো এইভাবে আমাদের এই জিনিসটাকে এখানে প্লেস করতে হবে আমাদের মাঝ বরাবর। তো সেটার জন্য যে কাজটা করতে হবে, এটাও মুভ করতে হবে এই জন্য। তো মুভ করার জন্য যে কাজটা আমরা করবো, সেটা হলো যে এটার এক সাইড দিয়ে আমি কেটে নিব, এক সাইড দিয়ে অ্যাঙ্গেল করে কেটে নিব। আগে ওই এলিভেটরের মতোই সেম ভাবে আমরা অ্যাঙ্গেল করে কেটে নিব, যাতে মুভ করতে পারে। এই অংশটা এভাবে মুভ করতে হবে আমাদের। আরেকটা কাজ করতে হবে, আমাদের এই যে রাডারের সামনের অংশটা আছে, এটাকে একটু অন্যান্য অংশগুলোর মতো একটু চোখ্খা করে নিতে হবে। সেটার জন্য আমরা যে কাজটা করব, দুই সাইড দিয়ে হালকা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাট দিব। আমরা এই রাডারটাকেও একটু চোখ্খা বানিয়ে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই অংশটাকে জোড়া দিতে হবে।
আমাদের রাডার অংশটা এভাবে মুভ করবে। তো আমাদের রাডারটা রেডি হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, রাডারটাকে এই ঠিক মাঝ বরাবর, এলিভেটরের মাঝ বরাবর বসাতে হবে। তো বসালে একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি। সেই সমস্যাটা হলো যে আমাদের এলিভেটরটা উপরের দিকে মুভ করতে পারতেছে না। তো সেজন্য আমাদের যে কাজটা করতে হবে, আমাদের রাডারের নিচের অংশটা কিছুটা অ্যাঙ্গেল করে কেটে দিতে হবে। তো আমরা এখান থেকে কেটে দিব কিছু অংশ। কেটে দিলে আমাদের এই যে এলিভেটরটা আছে সেটা মুভ করতে পারবে ফ্রিলি। তো রাডারটাকে ঠিক এলিভেটরের মাঝ বরাবর বসাতে হবে। তো আমি এই আগের দাগ থেকে আপনারা কনফিউজ হবেন না। আমরা নতুন করে মাপ নিয়ে আমরা মিডল পয়েন্টটা বের করব। তো এখান থেকে আমি মাপ নিই। আমাদের এলিভেটরটা আছে 30 সেন্টিমিটার। তো এটা হলো যে 15 সেন্টিমিটারের দাগ। এখন এই রাডারটা লাগানোর সময় আপনাদের খুবই কেয়ারফুল থাকতে হবে। এই রাডারটা সোজা হতে হবে, না হলে কিন্তু প্লেন একদিকে বেশি মুভ করবে। তো আমরা ঠিক এই দাগ বরাবর সোজা করে আমাদের রাডারটা লাগাবো। তো আপনারা এই দাগটাকে খেয়াল করে নেবেন, তাহলে আপনাদের এলিভেটর এই রাডারটা সোজা বসবে। তো রাডারটা বসানোর সময় খেয়াল রাখতে হবে যে রাডারের এই যে নিচে কাটা অংশটা আছে সেটা নিচে হবে, এবং রাডারটা যেন সবসময় সোজা হয়। একবারে সোজা না হলে আমাদের প্লেন কিন্তু ডানে বামে একদিকে ঝুঁকতে থাকবে। তো এটার জন্য আমরা যে কাজটা করব, আমাদের এটা নিচের অংশে আমরা বেশি করে হট গ্লু দিব। দিয়ে আমাদের ঠিক সোজাসুজি ভাবে আমাদের রাডারটা বসাতে হবে। তো আমাদের প্লেনের বডি অলমোস্ট রেডি। তো এখন আমরা যে কাজ করব, আমাদের প্লেনে ইলেকট্রনিক্স গুলো বসাবো। তো ইলেকট্রনিক্স হিসেবে আমি কি কি ইউজ করতেছি আপনাদেরকে একটু দেখাই। আমি এখানে একটা 1000 কেবির ব্রাশলেস মোটর ইউজ করেছি, 3S ব্রাশলেস মোটর। আপনারা 800 থেকে 1400 কেবির যে কোনো মোটর ইউজ করতে পারবেন। আর আমি সাথে একটা 30 অ্যাম্পের ইএসসি ইউজ করেছি। প্লাস হলো যে আমার একটা রিসিভার রয়েছে, এটা একটা 10 চ্যানেল রিসিভার। আপনাদের 3 চ্যানেল বা 4 চ্যানেলের রিসিভার হলেও চলবে। সাথে হলো যে আমাদের দুটা কন্ট্রোল সারফেস, একটা রাডার এবং এলিভেটর কন্ট্রোল করার জন্য দুটা সার্ভো লাগবে। আমি এখানে দুটা নর্মাল 9 গ্রামের সার্ভো নিয়েছি। আর এই সার্ভোগুলোর মাথায় যে রডগুলো দেখতেছেন, এগুলো হলো যে স্টিলের রড বলে। এগুলো যদি আপনারা খুঁজে না পান, আপনারা হার্ডওয়্যারের দোকানে যে বলবেন স্টিলের গুণা। আমাদের যে গুণাগুলো রয়েছে সেগুলো হলো নরম হয়, আর স্টিলের গুণাগুলো শক্ত হয়। এই স্টিলের গুণাগুলো নিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে সেটআপটা দেখাই আমাদের সামনে। ঠিক মাঝ বড় আর মোটরটা বসানোর জন্য আমি একটা কাঠের টুকরা ইউজ করেছি। আপনারা যে কোনো পাতলা কাঠের টুকরার উপর আপনার মোটরটাই বসাতে পারেন। তো ঠিক এই মাঝ বরাবর আমাদের মোটরটা আমরা এখানে বসিয়ে দিব। দেন হলো যে পিছনে সার্ভো দুটো বসাবো। তো চলেন আগে আমরা মোটরটা আমরা ইনস্টল করি। ঠিক প্লেনের মাঝ বরাবর আমরা মোটরটা বসাবো। তো এই জন্য আমরা এই যে মোটরের পিছনে যে মাউন্টটা রয়েছে সেখানে বেশি করে হট গ্লু দিয়ে নিব। দেখ খেয়াল রাখবেন যাতে মোটরের ভিতরে গ্লু না ঢুকে যায়, তাহলে কিন্তু মোটর ঘুরবে না ঠিক মতো। সো কেয়ারফুলি মোটরটা মাউন্ট করবেন। ঠিক মাঝ বরাবর আপনার মোটরটা বসাবেন। মোটর মাউন্টটাকে একটু শক্ত করে ধরে রাখবেন যতক্ষণ না গ্লুটা আটকে যায়। তো মোটরটা আটকে গেলে আপনার মোটর মাউন্টের চারদিকে বেশি করে হট গ্লু দিয়ে দিবেন, যাতে মোটরটা ছুটে না যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে মোটরটা জানি কি ফ্লাইং এর অবস্থায় ছুটে না যায়। তাই আমি চারদিক দিয়ে বেশি করে হট গ্লু দিয়ে দিচ্ছি, যাতে আমাদের মোটরটা শক্তভাবে আটকে থাকে। তো এভাবে আমরা মোটরটাকে আটকে দিব। এখন যে কাজটা করতে হবে, আমাদের দুটো সার্ভো রয়েছে। তো এই সার্ভো দুটাকে আমাদের এখানে ব্যাক সাইডে প্লেস করতে হবে। তো একটা আমরা এই সাইডে দিব। আমাদের এলিভেটরের জন্য একটা সার্ভো আমরা ইউজ করব, এখানে একটা সার্ভো ইউজ করব, আর আরেকটা সার্ভো আমরা এই অপোজিট সাইডে এই রাডারের জন্য ইউজ করব। তো সার্ভো অ্যাটাচ করার জন্য আমাদের একটা কন্ট্রোল হর্ন লাগবে। সেটা আপনারা রেডিমেড কিনেও নিতে পারেন, আর অথবা যে কোনো কাঠি দিয়ে আপনারা কন্ট্রোল হর্ন তৈরি করতে পারেন। আমি আজকে কাঠি দিয়েই করব। এখানে আমার কাছে রয়েছে আইসক্রিমের যে স্টিকগুলো আছে, সেই স্টিকগুলো এগুলো কিনতে পাওয়া যায়, অথবা একটা আইসক্রিম খেয়ে নিলেও পারবেন আপনারা। তো আমাদের এই কাঠিটাকে আমাদের এই সার্ভোর যে রডটা রয়েছে এই রডটার সাথে কানেক্ট করতে হবে। সেটার জন্য এইটার মাঝখানে একটা ফুটো লাগবে। তো আপনারা যে কোনো ধারালো চোখ্খা জিনিস দিয়ে এই ফুটাটা করে নিতে পারেন। আমার কাছে একটা ড্রিল বিট আছে, আমি এটা দিয়ে ফুটাটা করে নিচ্ছি। আপনারা চাইলে কেচি বা যে কোনো শার্প মাথাযুক্ত জিনিস দিয়ে এই ফুটাটা করে নিতে পারবেন। তারপর এই জিনিসটাকে আমরা এখানে বসিয়ে দিব, যাতে আমাদের কন্ট্রোল সারফেসগুলো আমরা নাড়াচাড়া করতে পারি। আমরা যে কন্ট্রোল হর্নটা তৈরি করেছি সেটাকে আমরা এই এলিভেটরে প্লেস করব। তো সেটার জন্য আমরা একটা জায়গা নির্ধারণ করে নিব। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনাদের যে ফুটাটা আছে সেই ফুটাটা এই যে আমাদের যে ভাঁজটা আছে ভাঁজ বরাবর রাখার চেষ্টা করবেন। আপনাদের এই এই যে এটা একটু অ্যাঙ্গেল করে আমরা এই ফুটাটা এই ভাঁজ বরাবর রাখার চেষ্টা করব। তো আমরা এখানে একটা দাগ দিয়ে নিই আমরা কোন জায়গায় আমাদের কন্ট্রোল হর্নটা প্লেস করতে চাচ্ছি। আপনার খেয়াল রাখবেন যাতে এটার সাথে বেজে না যায়, এটা ক্লিয়ারেন্স রেখে আপনারা এখানে বসাবেন।
আমরা প্রথমে ফিট করে দেন আমরা এটার মধ্যে হট গ্লু দিব। দেন যে কাজটা করব, আমাদের যে রডটা রয়েছে রডটাকে এখানে ইনসার্ট করব, করার পরে আমাদের সার্ভোর ভিতরে এটাকে দিব। সার্ভোর ভিতর দিয়ে এখানে আমরা একটা সার্ভোর মাপ নিয়ে নিব, সেখানে আমরা সার্ভোটা বসিয়ে দিব। এই অংশটা কেটে আমরা সার্ভোটা বসিয়ে দিব। তো এই এই হোলের মধ্যে আমরা আমাদের সার্ভোটাকে বসিয়ে দিব। এভাবে আমাদের এলিভেটরটা কাজ করবে। সেম উপায়ে আমাদের ঠিক রাডারের এই পাশটাতে আমরা আমাদের সার্ভোটা বসাবো। তো আমাদের সার্ভোগুলা আমরা সামান্য একটু হটগুলো দিয়ে আটকে দিয়েছি যাতে সার্ভোগুলো মুভ না করতে পারে। আর আমার কাছে লিঙ্কেজ স্টপার আছে বলে আমি এই এলিভেটরের কম বেশি করতে পারি, একটু অ্যাডজাস্ট করতে পারি। যাদের কাছে লিঙ্কেজ স্টপার এই জিনিসটা নাই, তারা যে কাজটা করবেন, আগে পুরো সব অ্যাসেম্বলিটা রেডি করবেন, দেন এই সাইডটা প্রথমে বসিয়ে তারপর এটাকে সমান করে যে জায়গায় আপনার সার্ভোটা বসে ওই জায়গায় সার্ভোটা গ্লু দিয়ে আটকাবেন। তো আমাদের প্লেন কিন্তু মোটামুটি রেডি। আমরা এখন যে কাজটা করব সেটা হলো যে আমাদের উইংটাকে আমাদের প্লেনের সাথে জোড়া দিব। তো তার আগে আমি এই জায়গাটা একটু ক্লিন করি। তো আমাদের প্লেন রেডি হয়ে গেছে। তো আমি এই প্লেনে এই ব্যাটারিটা ইউজ করতেছি। এটা একটা 3S 1550 মিলি অ্যাম্প পাওয়ারের ব্যাটারি। আর একটু ছোট ব্যাটারি হলে ভালো হতো, বাট আমার কাছে এটাই সবচেয়ে ছোট ব্যাটারি রয়েছে, তো আমরা এটাই ইউজ করব। তো এখন যে কাজটা করবো আমরা হলো যে এই প্লেনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ সেটা হলো যে প্লেনের সিজি নির্ধারণ করা এবং ব্যালেন্স পয়েন্ট নির্ধারণ করা। তো সেটার জন্য আমরা যে কাজটা করছি, আমরা প্লেনটাকে দুই পার্টে আলাদা রাখছি। একটা হলো উইং সেকশন আর একটা হলো যে মেইন বডি বা এখানে আমাদের সব ইলেকট্রনিক্স দেওয়া আছে। আমরা ওড়ানোর সময় যা যা ইউজ করব সব এই ব্যাটারি সহ এখানে দেওয়া আছে। তাহলে আমাদের এখন সিজিটা বের করতে সুবিধা হবে। তো আমি এই ব্যাটারিটাকে এই সামনে রাখতে চাচ্ছি। সামনে রাখার পর আমরা যে কাজটা করব, যেহেতু এটা আমার নিজের ডিজাইন করা একটা প্লেন, তো এটার কোনো নির্দিষ্ট সিজি আমার জানা নেই। এখন এই সিজিটা আমি কিভাবে বের করব? তো আমরা প্লেনে সব ইলেকট্রনিক্স বসিয়ে দিয়েছি। বসানোর পর আমরা যে কাজটা করব, আমরা যে ইলেকট্রনিক্সগুলো যেখানে থাকবে সেই পজিশনেই রাখবো। রাখার পরে আমরা এই পুরা প্লেনটার মিডল পয়েন্ট বার করব, মানে এই প্লেনটা শুধু উইং ছাড়া প্লেনটা কোন পয়েন্টে ব্যালেন্স হয়। তো আমরা এভাবে ধরবো, ধরলে দেখতেছি আমার প্লেনটা সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, তার মানে সামনে ওয়েট বেশি আছে। আমরা আরেকটু সামনে ধরবো, এখানে ধরলে দেখতেছি আমাদের পিছনের দিকে হালকা ঝুঁকতেছে, বাট এই পয়েন্টটা আমাদের প্লেনটা ব্যালেন্স হচ্ছে। আমরা এখানে নিচে এক আঙ্গুল দিয়ে এখানে ধরে দেখবো যে আমার প্লেনটা কোন দিকে ঝুঁকছে। আমার প্লেনটা এক আঙ্গুলের উপর ব্যালেন্স হচ্ছে কিনা এটা আমাদের চেক করতে হবে। তো আমি দেখতেছি এই পয়েন্টটায় আমার প্লেনটা ব্যালেন্স হচ্ছে, পিছনেও বেশি ঝুঁকতেছে না, সামান্য পিছনে ঝুঁকতেছে। আমি আর একটু পিছনে নিই, আর একটু পিছনে নিই, মানে এই সব ইলেকট্রনিক সহ আমার প্লেনের মিডল পয়েন্টটা বের করতে হবে। তো আনুমানিক এই পজিশনটায় আমার প্লেনটা ব্যালেন্স আছে। আমি যদি এভাবে হালকা আলতো করে ধরি দেখতেছি যে এই পয়েন্টটা আমার প্লেনটা ব্যালেন্স আছে। একটু পিছনে আছে, আমি যদি একটু পিছনে নিই, এবার পুরো পারফেক্টলি ব্যালেন্স রয়েছে। একটু এই যে বাতাসের কারণে একটু নড়ছে, এই পয়েন্টটায় আমার প্লেনটা ব্যালেন্স হয়। তো আমি এই পয়েন্টটাকে মার্ক করব। আনুমানিক এই পয়েন্টটাতে আমার প্লেনটা ব্যালেন্স হচ্ছে, এই যে আমি এখানে ধরলে দেখতেছি এই পয়েন্টটাতে ব্যালেন্স হচ্ছে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে আমাদের উইংটা রয়েছে, উইং এর একটা লিফট পয়েন্ট রয়েছে। এই ধরনের যে উইংগুলো আছে নর্মাল কনভেনশনাল উইং, এই উইংগুলার লিফটটা মানে সিজিটা কোথায় হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে আমাদের সাইডে যতটুকু আছে লেন্থ, এখানে আমি মেপে নিই। আমি এখানে দেখতেছি একবারে প্লেনের উইং এর শুরু থেকে শেষ পর্যন্ত আমার এখানে 20 সেন্টিমিটার আছে। তো এই ধরনের উইং এ সাধারণত সিজিটা হয় আপনার 25% পিছনে, মানে উইং এর শুরু থেকে 25%। তো আমরা যদি 20-এর 25% বের করি তাহলে কতটুকু হবে, আমাদের 5 সেন্টিমিটার হবে। ঠিক এই জায়গাটায় আমাদের প্লেনটাকে ব্যালেন্স করতে হবে উড়ানোর আগে। তো এটা হলো যে আমাদের সিজি পয়েন্ট। তো এখন আমরা এই উইংটাকে আমাদের প্লেনের সাথে অ্যাটাচ করব। তো অ্যাটাচ করব কোন জায়গায় আমি দেখাই। আমরা প্রথমে উইংয়ের মিডল পজিশনটা বের করে নিব। তো আমার এখানে দাগ টানা আছে, আমি এইভাবেই দাগটা আবার টানছি। এটা হলো যে আমাদের উইংয়ের মিডল পজিশন। তো আমাদের এই সাইডে দাগ টানতে হবে। তো আমাদের উইংয়ের মাঝখানের যে অংশটুকু আছে এটার লেন্থ রয়েছে আপনার 40 সেন্টিমিটার। তো আমি এখানে মাঝখানের পয়েন্টটা আমি 20 সেন্টিমিটারে বের করে নিচ্ছি। 20 সেন্টিমিটারে আমরা মাঝখানের পয়েন্টটা বের করে নিব। তো
তো এটা হলো যে আমাদের এই উইং এর জন্য মিডল পয়েন্ট। এখন আমরা যে কাজটা করব, এখন সিজির পয়েন্ট আমরা বের করে নিব। সিজির পয়েন্ট হবে একবারে উইং এর শুরু থেকে, মানে মাথা থেকে 5 সেন্টিমিটার পিছনে। তাহলে আমরা যদি এইভাবে মাপটা নিয়ে নিই, তাহলে নিচ থেকে আমাদের 5 সেন্টিমিটার পিছন জায়গাটা হয়, এই যে ক্রস দেওয়া যে পজিশনটা দেখতেছেন, এটা হলো যে আমাদের উইং এর জন্য সিজি। এই পয়েন্টটায় ব্যালেন্স করে, আনুমানিক এই পয়েন্টটার কাছে ব্যালেন্স করে আমাদের প্লেনটাকে উড়াতে হবে। তো এখন আমরা যে কাজটা করব, এইখানের যে পয়েন্টটা আর এখানের যে লাইনটা, এই দুটা সমান মিলিয়ে আমাদের উইংটা পজিশন করতে হবে। তো আমরা যেটা করব, এখানে আমাদের দেখি কতটুক লেন্থ আছে, সেই অনুযায়ী আমি একটা মাপ নিয়ে নিই। এখানে রয়েছে আমাদের রাফলি 8 সেন্টিমিটার। তাহলে আমরা এখানে 8 সেন্টিমিটার বের করে নিব। এই অংশটার সাথে মিলবে। আমি এখানে সিজির পয়েন্টটাও দাগ দিয়ে নিই। এখন আমরা যে কাজটা করব, এই অংশটা মিলিয়ে দিতে হবে আমাদের। তো এখানে আমাদের প্লেনটা বসাতে হবে। তো প্লেনটাকে একবারে সমানভাবে বসাতে হবে, একটু খেয়াল রাখতে হবে যাতে বেঁকাতেরা না হয়। তো আমরা আগে চেক করে নিব। আমরা এখানে বেশি করে হট গ্লু দিব যাতে আমাদের উইংটা শক্তভাবে আটকে যায়। আমরা একটু কেয়ারফুলি এই উইংটাকে এখন বসিয়ে দিব। মোটামুটি সমান আছে। এখন আমরা উইংটাকে শুকানোর জন্য, গ্লু আটকানোর জন্য রেখে দিব। সার্ভো কানেকশনগুলো এখন দিয়ে দিতে পারি। হ্যালো ভিউয়ার্স, আমি ফিউচার থেকে বলছি। তো আমি অলরেডি এই প্লেনটা একবার টেস্ট করে ফেলেছি। তো টেস্ট করার পর কিছু ফল্ট আমি দেখেছি। সেই ফল্টটা হলো যে আমার টেইলের, মানে প্লেনের পিছনের অংশটা হেভি হয়ে গিয়েছে, মানে টেইল হেভি হয়ে গিয়েছে। আর এই ধরনের KF এয়ারফয়েলের যে উইংগুলো আছে, সেগুলোতে সামান্য একটু অ্যাঙ্গেল অফ অ্যাটাক দিতে হয়। অ্যাঙ্গেল অফ অ্যাটাক কী জিনিস সেটা বিস্তারিত জানার জন্য আমি আলাদা একটা ভিডিও করব। আপাতত বলতেছি যে আমাদের যে উইংটা আমি বডির সাথে লাগাইছি, এই উইংটা একটু সামনের দিকে উঁচু থাকা দরকার। তো আমি সেই উঁচু অবস্থা করে দিই নাই, দ্যাটস ওয়াই এটা একটু ফ্লাইংয়ে একটু খারাপভাবে ফ্লাই করতেছে। তো এখন যে কাজটা করবো, আমরা এই উইংটা খুলে ফেলবো, বডি থেকে খুলে উইংটাকে সামান্য পিছনে নিয়ে আসবো, প্লাস হলো যে সামনের দিকটা একটু উঁচু করে দিব, মানে হালকা 5 ডিগ্রির মতো অ্যাঙ্গেল অফ অ্যাটাক দিব, যাতে আমাদের প্লেনটা সুন্দরভাবে ফ্লাই করে। তো আমরা এখন সেই কাজটা করবো। এই উইং